হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি ফ্যান নিয়ে আসলাম, তাও আবার কবে এসকে কোম্পানির ফ্যান, মডেল নাম্বার হচ্ছে আইরিশ। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন না, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের সময় ঠিকানা হচ্ছে চান তারা আমাদের সময় ঠিকানা হতে পারবেন। আমাদের সময় ঠিকানা ওরিয়েন্ট ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সের নাম্বারটা থাকবে, সেই সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে নাম্বার থাকবে, সেই সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য এসকে কোম্পানির যেটা ফ্যান নিয়ে আসলাম, দেখেন সেটা হচ্ছে ইনভার্টার ফ্যান, যেটাকে বিদ্যুৎ সাশ্রয় ফ্যান যেটাকে বলা হয়। এই যে ইনভার্টার ফ্যান, এই যে মডেল নাম্বার হচ্ছে আইরিশ এসকে কোম্পানি। তো ইনভার্টার ফ্যান, রিমোট কন্ট্রোল ফ্যান। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আরেকটা জিনিস হচ্ছে যেটা লাক্সারি সিলিং ফ্যান এবং রাজকীয় সিলিং ফ্যান। তাও পাকা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম পাকা, যে পাকাতে 50 বছরও জং ধরবে না, মোর্চা পড়বে না। আর প্রত্যেকটা ফুল পাকা আপনার অ্যালুমিনিয়াম। দেখেন দেখেন ভিউয়ার্স, পাকাটা কতটা মোটা। অ্যালুমিনিয়ামের কারণে কিন্তু পাকাটা অনেক মোটা। আর হচ্ছে যেমন এটা একটা ডেউ সিস্টেম কিন্তু পাকাটাতে আছে। দেখেন ভিউয়ার্স, এই যে দেউটি সিস্টেম, এই কারণে কিন্তু লাক্সারি যে ফ্যানটাকে বলা লাক্সারি মানে রাজকীয়, সেম বাতাসটা পাবেন স্মুথ ঠান্ডা বাতাস। এবার বলা যাবে, অনেকে বলবেন যে ঠান্ডা বাতাস কেমন নেব, এটা আরপিএম কত বা ওয়াট কত। এটার ওয়াট পাবেন মাত্র আপনার 80 ওয়াট। সবচেয়ে বললাম না, একটা কথাই বললাম যে ইনভার্টার মানে হচ্ছে বিদ্যুৎ সাশ্রয় যেটা সিলিং ফ্যান, রাজকীয় সিলিং ফ্যান। তো ওই পাটার ফুল পাকাটা পাবেন 5 পাকার মধ্যে, ডিজাইনের মধ্যে রাজকীয় যে সিলিং ফ্যানটা, এটা মডেল নাম হচ্ছে আইরিশ। এবার দেখা যায় পাখাটা একটু দেখেন, যখন 5টা পাখা যখন আপনি ইউজ করবেন, দেখেন কতটা মজবুত অ্যান্ড কতটা দেখতে সুন্দর লাগবে। আমি একটা জিনিস আপনাকে এই যে দেখাই দিচ্ছি, দেখেন দেখেন বিকজ ফুল পাখাটা যখন সেট আপ করবেন, লাক্সারি ফ্যান বলবে সবাই, লাক্সারি। ড্রয়িং রুমের মধ্যে যদি লাগান একটা ফ্যান, যে অনেকে তাকায় থাকতে হবে যে ফ্যানটা কী লাগাইলাম ভাই। তো এটার মধ্যে ফুল পাখাটার মধ্যে অ্যালুমিনিয়াম, যে 5 পাখার মধ্যে সবচেয়ে রাজকীয় সিলিং ফ্যান, 2023-এর মডেল। 2023-এর মধ্যে আবার হচ্ছে লাক্সারি যেমন ইনভার্টার ফ্যানের মধ্যে আবার কিন্তু একটা রিমোট কন্ট্রোল সিলিং ফ্যান। এই যে দেখেন রিমোট কন্ট্রোল সিলিং ফ্যান, আপনি অন অফ করতে পারবেন, হাই লো মিডিয়াম করতে পারবেন এবং টাইমার ইউজ করতে পারবেন। আপনার টাইমারগুলো যে আপনার 3 ঘন্টা দরকার, আপনার 3 ঘন্টা পর ফ্যান অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এটা হচ্ছে রিমোট কন্ট্রোল ফ্যান। ফুল পাখাটা অ্যালুমিনিয়াম, তাও 5 পাখার মধ্যে, মডেল নাম্বার হচ্ছে আইরিশ। আর এটা 3টা কালার হয় আপনার, হচ্ছে একটা হচ্ছে কাঠ কালার, তারপর হচ্ছে ব্ল্যাক কালার। আমি দেখাচ্ছি আপনার ব্ল্যাক কালার, তারপর যে কালারটা, টোটাল কালার হয় 3টা। 3টার মধ্যে আপনি যে কোনো জায়গায় আমাদের যে অর্ডার করতে পারবেন, 3টার মধ্যে 3টা কালারই আমাদের অ্যাভেলেবেল আছে। তো এর মধ্যে একটা বলে দিচ্ছি বাতাসটা কেমন হবে, আরপিএম কত। আরপিএম মাত্র আপনার 380 আরপিএম এর সিলিং ফ্যান। 380 আরপিএম দেন আপনি 380 আরপিএম স্পিড পাবেন। দেখেন একবারে লো পর্যন্ত আপনি ইউজ করতে পারেন, 200 স্পিডে আপনি ইউজ করতে পারবেন, তাও আবার রিমোট কন্ট্রোল দিয়ে। কিন্তু এটা সব দিকে রিমোট আপনার ম্যানুয়ালভাবে আপনি ইউজ করতে পারবেন। তো ফুল পাকার মধ্যে আপনি পাবেন যেটা লাক্সারি 2023-এর প্রোডাক্ট, এটা হচ্ছে আপনি আইরিশ মডেলটা। আর ফুল পাকা পাবেন আপনার অ্যালুমিনিয়াম। আর যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের সময় সেখানে হতে চান তারা আমাদের সময় সেখানে হতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়েন্ট ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সের নাম্বারটা থাকবে, সেই সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে নাম্বার থাকবে, সেই সাথে যোগাযোগ করতে পারেন। তো এটার আরপিএম ব্যাপার বুঝালাম, আপনার 80 ওয়াট বুঝালাম। তারপর অরিজিনাল কীভাবে চিনবেন, আমি সেটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। প্রত্যেকটা জায়গায় খোদাই করা থাকবে। আর খোদাই করা যেটা জেনুইন খোদাই করা, কিন্তু অনেকে বলে ভাই সাপ মারা, ওইটা একটা জেনুইন খোদাই করে আপনারা দেখতে পারবেন। আমি দেখাই দিচ্ছি অরিজিনাল কীভাবে চিনবেন। এই যে দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন, এই যে মেড ইন পাকিস্তান, দেখেন খোদাই করা, কিন্তু কোনো স্টিকার না, কিন্তু খোদাই করা। তারপরে হচ্ছে আপনার 99% কপার। এই যে 99% কপার, আমার থেকে না, যার থেকে নেন, অবশ্যই আপনি খোদাই করা এবং 99% খোদাই করা। তারপরে এসকে কোম্পানির যে অরিজিনাল 2023, এই যে এসকে কোম্পানি, আর মানে রেজিস্ট্রেশন করা যেটা কোম্পানি এসকে কোম্পানি, এটা দেখে নেবেন। আর সবচেয়ে বড় কথা একটা যেটা বললাম, যে এনার্জি সেভিং ফ্যান। অনেকে বলতে পারেন যে সুনীল ভাই ওয়াট বলেন 80 বা বাতাসটা দিবে 300 আরপিএম, ফ্যানের বিল খুবই কমে আসবে, খুবই কমে বিল আসবে, যেটা হচ্ছে লাক্সারি সিলিং ফ্যান। দেখেন ভিউয়ার্স কতটা চমৎকার একটা ফ্যান লাগে। দেখেন দেখেন যখন 5টা পাখা লাগাবেন, মানে লাক্সারি তো লাক্সারি সিলিং ফ্যান। আর একটা জিনিস হচ্ছে এটা অরিজিনাল কীভাবে চিনবেন, সেটা কিন্তু আমি দেখাই দিলাম। 2023-এর মধ্যে আলোকিত মডেল হচ্ছে আইরিশ মডেলটা, এসকে কোম্পানি। আর মেড ইন পাকিস্তান, তো অবশ্যই খোদাই করে নেবেন। তার ফুল পাকাটা পাবেন অ্যালুমিনিয়াম পাকা। আর 2টা সাথে পাবেন হচ্ছে আপনার ক্যানাপি। একটা ক্যানাপি অবশ্যই দেখেন, একটা মানে ক্যানাপি লাগানো আছে। দেখেন এই যে দেখেন একটা ক্যানাপি লাগানো আছে, তার সাথে কিন্তু উপরে যে ক্যানাপিটা,
এটা ক্যানাপিটা, এই যে উপরের ক্যানাপিটা এদিকে লাগবে। তো দুইটা ক্যানাপি পাবেন, সাথে যে স্টিকটা পাবেন, সাথে স্টিক পাবেন। তারপর সাথে হচ্ছে রিমোট কন্ট্রোল সিলিং ফ্যান, যেটা 5 ব্লেডের মধ্যে আইরিশ মডেলটা, এটা হচ্ছে রিমোট কন্ট্রোল। আপনি রিমোটে সব কিছু করতে পারবেন, টাইমার থেকে শুরু করে যে দিক দিয়ে আপনার 1 থেকে 6 পর্যন্ত আপনি স্পিড কনভার্ট করে দিতে পারেন। অন্যান্য ফ্যানের মধ্যে কিন্তু এই জিনিসটা হয় না। 2023-এই কিন্তু সবচেয়ে এসকে কোম্পানি নিয়ে আসলো যে আপডেট, প্রত্যেকটা জিনিস আপডেট নিয়ে আসলো। তো এবার বলা যায় অরিজিনাল কীভাবে চিনবেন, কত ওয়াট। এবার বলা যায় ওয়ারেন্টির বছরটা কেমন, কত বছর ওয়ারেন্টি। 20 বছরের ওয়ারেন্টি পাবেন আপনি, যে কোনো সমস্যা হবে 20 বছর সার্ভিসিং করে দেবে। আরেকটা কথা, ওয়ারেন্টিতে অনেকেই বলে যে ভাই মেমোতে লিখে দেবে, এটাতে অবশ্যই অরিজিনাল ওয়ারেন্টি কার্ডটা বুঝে নেবেন। আমার থেকে নেন, যার থেকে নেন, অবশ্যই আপনি ওয়ারেন্টি কার্ডটা বুঝে নেবেন। 20 বছরের ওয়ারেন্টি কার্ড দেখেন বিয়স, 20 বছরের মধ্যে দেখেন বিয়স। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের শোরুমে এসে কেনা করতে চান তারা আমাদের শোরুমে এসে কেনা করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়ান ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সের নাম্বারটা থাকবে, সে সাথে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, সে সাথে যোগাযোগ করতে পারবেন। তারপরে আরেকটা জিনিস, এটা কিন্তু সবটাই মেটাল। একটা জিনিস দেখেন, আপনি টুকা দিয়ে দেখতে পারবেন, প্রত্যেকটা কিন্তু মেটাল। অন্যান্য সময় যে আপনার অন্যান্য সময় ছিল যে প্লাস্টিকের মধ্যে আপনার ফ্যান লাগায় ঘুরতো এই জিনিসগুলো, এটা কিন্তু প্রত্যেকটা মেটাল। আর পুরো বডিটা হচ্ছে ফাইবারের বডি। দেখেন বিয়স, একটা জিনিস আপনারা দেখেন, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, এদিকে দেখেন, এই যে দেখেন, এই যে ফুল মেটাল দেখেন। 5টা পাকা যখন লাগাবেন বলতে হবে যেটা সুনীল ভাই এটা ফ্যান দিয়েছে 2023-এর মধ্যে, দেখেন বিয়স। আর ফুল মেটাল, আর এটা বডিটা পুরো ফাইবারের বডি দেখেন। আর প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনার খোদাই করে, একটা জিনিস বললাম, বারবারই বলি যে পাকিস্তানি ফ্যান কিনেন অবশ্যই খোদাই করে দেখে নেবেন। 2023-এর যে রাজকীয় লাক্সারি মডেলটা এটা। তো এর মধ্যে আমি একটা জিনিস বলে দিচ্ছি আপনাদেরকে, অরিজিনাল কীভাবে চিনবেন সেটা দেখিয়ে দিলাম, কত ওয়াট খাবে সেটাও দেখিয়ে দিলাম, বিল কেমন আসবে সেটাও বলে দিলাম। তো এবার বলা যায় প্রাইসটা কেমন আসতে পারে। অনেকে প্রশ্ন করতে পারেন, সুনীল ভাই এত বড় একটা ফ্যান দিলেন ভাই, ওয়াটও বিদ্যুৎও কম, আবার হচ্ছে আপনার স্পিডও বেশি। তো অনেকে বলতে পারেন যে বিদ্যুৎ বিল জানি ভাই কেমন আসতে পারে। তো এই জিনিসটা সবচেয়ে কম দামের মধ্যে একটা জিনিস হচ্ছে ওরিয়ান ইলেকট্রনিক্স, সবচেয়ে কম দামের মধ্যে, অ্যান্ড জিনিস ভালো, যাদের কাস্টমারের খরচ কমানোর জন্য সবসময় আপডেট প্রোডাক্ট নিয়ে আসে। তো সবচেয়ে আপডেট প্রোডাক্টটা হচ্ছে 2023-এর প্রোডাক্টটা। এটা মাত্র দামাকা প্রাইসে আমি একটা দেবো আপনাদেরকে, দামাকা প্রাইস 26,500 টাকা। 26,500 টাকাতে পেয়ে যাবেন আইরিশ মডেল এসকে কোম্পানি সিলিং ফ্যান, যেটা মেড ইন পাকিস্তান খোদাই করা। এটা অবশ্যই দেখে নেবেন। তারপর একটা জিনিস, অবশ্যই ওয়ারেন্টি কার্ডটা বুঝে নেবেন। আমার থেকে নেন আর যার থেকে নেন, অবশ্যই ওয়ারেন্টি কার্ডটা বুঝে নেবেন, যেমন অরিজিনাল যদি আমি পাই। অনেকে বলতে পারে, অনেকে প্রশ্ন করে যে সুনীল ভাই আপনি ওয়ারেন্টিটা দিচ্ছেন, অন্যান্য জায়গায় দিচ্ছেন না। ভাই যদি অরিজিনাল পাকিস্তানি ফ্যান হয় আমার থেকে নেন আর যার থেকে নেন, একটা কথাই বলি যে অবশ্যই ওয়ারেন্টি কার্ডটা বুঝে নেবেন। মেমোতে লিখে দিবে বা ইয়ে করবে, এগুলো আপনার বিশেষিত হবে না, অ্যান্ড প্রতারিত হবে না। অবশ্যই ওয়ারেন্টি কার্ডটা বুঝে নেবেন। তো প্রাইসটা কিন্তু আমি দামাকা প্রাইসে দেবো। এটা 7 দিনের জন্য একটা প্রাইস থাকবে 26,500 টাকা। 7 দিনের জন্য যে প্রাইসটা দেবো, এটা এরপরে একটু বাড়তে পারে, হয়তো 500 টাকা বা 300 টাকা বাড়তে পারে। তো আমি 7 দিনের জন্য যে অফারটা দেবো সেটা হচ্ছে 26,500 টাকা। তো আজকে আমি বলে দিলাম এটার। আর যারা আমাদের একটা জিনিস হচ্ছে, অনেকে কথা ভাই আমরা ঢাকার মধ্যে নেব বা ঢাকার বাইরে নেবো, যারা ঢাকার বাইরে নিতে চান তারা অবশ্যই আমাদেরকে সাথে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনশট দেওয়া ছবিটা ইমো হোয়াটসঅ্যাপ, আমাদের প্রত্যেকটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, সে সাথে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর সবচেয়ে বেস্ট হবে একটা জিনিস, আমার দোকানে এসে আপনি যান, যে ঢাকা নিউ মার্কেটের মধ্যে সুনীল ভাইয়ের দোকানে অবশ্যই আসবেন। একদিন কফির দাওয়াত হলো, সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা। সশরীরে দেখে এসে নিয়ে গেলে নিজের স্যাটিসফাই, আর নিজে স্যাটিসফাই তো দুনিয়া স্যাটিসফাই, সবচেয়ে বড় কথা হচ্ছে এটা। আর যারা আসতে পারেন না, যারা ঢাকার বাইরে থেকে অর্ডার দেন, তারা বিদেশ থেকে অর্ডার দেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ, প্রত্যেকটা নাম্বার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেই সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা ঢাকার বাইরে, যারা আমরা ঢাকার মধ্যে দিচ্ছি যে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে দিচ্ছি আমরা হোম ডেলিভারি। তো ঢাকার বাইরে হোম ডেলিভারি অনেকে বলতে পারে সুনীল ভাই কেমনে কী করতে পারি, এগুলো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু আমাকে প্রশ্ন করে যে সুনীল ভাই আমি মালটা কেমনে নিতে পারি। তো ঢাকার বাইরে যারা নেবেন তারা অবশ্যই আগে কিছু পেমেন্ট করতে, 500 থেকে 1000 টাকা পেমেন্ট করলে বাকি টাকা আমাদের যে কোনো সুন্দরবন কোরিয়া বলেন, এসএ পরিবহন বলেন, সদাগর বলেন, করতোয়া বলেন, যে কোনো কুরিয়ার সার্ভিসে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। আর যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের শোরুমে এসে কেনা হতে চান তারা আমাদের শোরুমে এসে কেনা হতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়েন্ট ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সের নাম্বার দেওয়া থাকবে, সে সাথে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, সে সাথে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।